ব্লিঙ্কিট থেকে কিছু স্ন্যাক্স অর্ডার করেছি, যেগুলো আমি একবারও ট্রাই করিনি। চলো দেখি কেমন খেতে। সবার প্রথমেরটাই ছিল এই বিঙ্গোর নো রুলস মশালা কার্লস। দেখতে তো পফের মতো, খেতে কিন্তু ঠিকঠাক লেগেছে, নট সো গুড। অ্যান্ড তারপর ছিল ডরিটোজের এই ডাইনামাইটটা। এটা ছিল ফায়ারি লাইম আর চিলি ফ্লেভারে। দেখতে ভীষণ ভালো লাগছিল, বাট খেতে একদমই ভালো না। শুধু লেবুরই ফ্লেভার আসছিল, আর চিলির তো কোনো ফ্লেভারই ছিল না, ভীষণ হার্ড। তারপর ছিল টুইয়ামের মাল্টিগ্রেন দহি পাপড়ি চাট। দেখে তো মনে হচ্ছিল না যে দহি পাপড়ি, বাট খেতে অ্যাকচুয়ালি দহি পাপড়ির মতো টেস্ট আসছিল। এটা এখনও অবধি আমার ভালো লেগেছে। অ্যান্ড লাস্টে ছিল আমার বিটিএস আর্মিদের জন্য, তাড়াতাড়ি করে একটা পার্পল হার্ট কমেন্ট করে দাও, লটির পেপারো আই থিঙ্ক। আর এটা দেখতে একদম ধূপকাঠির মতো লাগছিল, মনে হচ্ছিল যেন আমাকে ধূপকাঠি দিয়ে দিয়েছে, বাট খেতে সত্যি অসাধারণ ছিল। চলো নেক্সট কি ট্রাই করবো কমেন্ট করো।